এখানে বৃষ্টি হয়ে গেছে। আমরা শিলংয়ে কাল চেক ইন করে গেছিলাম, আর কালকে খুব টায়ার্ড ছিলাম, সো ভিডিও করতে পারিনি। আজ আমরা ব্রেকফাস্ট করছি। সুরজিৎ খাবার আনতে গেছে, and I am having sausage, one slice of cake, একটা পুরি অ্যান্ড ওটস। দেখা যাক কী খেতে পারি, দেন স্নান করে ফ্রেশ হয়ে বেরোবো। আজকে আমরা শিলং ছাড়ছি। শিলং থেকে আমরা যাব চেরাপুঞ্জির সোহরা বলে একটা জায়গা, একটা চার্চ। কি সুন্দর চার্চটা, তাই না? ওকে, তো আমরা এখন শিলং থেকে সোহরা যাওয়ার পথে এই জায়গাটা নেমেছি, উইচ ইজ কল্ড এলিফ্যান্ট ফলস। এখানে অনেকগুলো ছোট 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 শপ আছে, লোকাল শপ। আর এখন আমরা নামছি, দূরে পাহাড় দেখা যাচ্ছে। আই হোপ এলিফ্যান্ট ফলস নামছি আমরা। জায়গাটা খুব সুন্দর। এটা স্পেশাল খাসি নেম ছিল, কিন্তু সেই নেমটা ব্রিটিশরা এসে চেঞ্জ করে, কারণ যে পাথরটার উপরে ছিল ওই জিনিসটা, সেটা এলিফ্যান্টার মতো দেখতে। যে পাথরটা 1897-এ ডেস্ট্রয়েড হয়ে যায়। আর এটা 3টে স্টেপ আছে, তাই ওদের একটা 3 স্টেপ ফলস, ইংরেজিতে নাম ছিল খাসি, স্পেশাল নেম কিছু ছিল। দারুণ সুন্দর, দারুণ। অনেক ভিড়, যেটা আমি একদম ভালোবাসি না। বাকিটা দেখাচ্ছি। ও যে দেখা যাচ্ছে। হ্যাঁ, তুমি শুধু তো দেখবে আমি কাটলাম কিনা, কোন গাড়ি থেকে নেমে কাটলাম, কি কাটলাম। পাখি ডাকছে। তো ফার্স্ট ফলসটার পাশেই জায়গাটা, যেখানে লোক নেই, তাই আমার ভালো লাগছে। এখান থেকে ফলসের এই পার্টটা দেখা যাচ্ছে, জলটাতে পড়ছে। প্রচন্ড ভিড়, তো তাই জন্য খুব ভালো হচ্ছে না। হ্যাঁ, তুমি জার্মানি নিয়ে কিছু একটা বলছিলে, বলো। জর্জ বলে জার্মানিতে? আচ্ছা। এই যে বাউন্ডারি আছে না, হ্যাঁ, তো ওই বাউন্ডারির ভিতর দিয়ে রাস্তা করা আছে, আর ফলসটা ওই দিকে পড়ছে, মানে উপর থেকে এদিকে পড়ছে, আমরা ফলসের ভিতর দিয়ে যাচ্ছি। খুব সুন্দর, প্রার্থনা ক্লম জর্জ বলে একটা জর্জ আমরা দেখছিলাম, খুব সুন্দর। এই যে আরেকটা ফলস, আমি জানি না ওটা এটারই কন্টিনিউইটি কিনা, মানে যেটা কি এলিফ্যান্ট ফলস ওটার মধ্যেই পড়ছে। আর এখানে একটা খুব সুন্দর জায়গা পেয়েছি, তো ছবি তুলতে এসেছি। এই জায়গাটা একটু দেখিনি, ওই যে ফলসটা দেখা যাচ্ছে। আমি একটা জিনিস দেখাচ্ছি, দেখো। হ্যাঁ, ফোকাস, আমি মুখ ঘোরালেই তুমি ফোকাস। তাই তো লাদাখ উইথ গ্রিন। ট্রু, আমি এটা বলতে যাচ্ছিলাম, কারণ আমার প্যাটার্নগুলো বহু জায়গা লাদাখের সঙ্গে আমি মিল পাচ্ছি। এই প্যাটার্নের ফার্মিংটাকে টেরেস ফার্মিং বলে। আমরা কালকে মিউজিয়ামে দেখেছি, কালকে মিউজিয়ামটা এক্সেলেন্ট ছিল। পাহাড়ের মধ্যে সবচেয়ে সুন্দর ব্যাপার এইটা আমার মনে হয় যে, যেখানে রাস্তায় যাচ্ছি, রাস্তায় যেতে যেতে এমন সমস্ত জায়গা যেটা টুরিস্ট স্পট হিসেবে পপুলার নয়। এলিফ্যান্ট ফলসের থেকেও এই জায়গাটা আমার খুব ভালো লাগছে। এখন আমরা দুজন বসে আছি, দূরে দেখা যাচ্ছে পাইন গাছ, অনেক রকমের গাছ, আর এখানে একটা পুকুর বা লেক কিছু একটা, আমি জানি না কি বলবো। আমার তো মনে হচ্ছে ওই জায়গাগুলো যাই, কিন্তু এখান থেকে যাওয়া যাবে কতটা জানি না। বসে আছি, হাওয়া দিচ্ছে, সুন্দর ওয়েদার, খুব ভালো লাগছে। দেখাই, দারুণ জায়গা, আমার তো খুব। লেকটার নাম নেই, আমরা জানি না কি নাম, রাস্তার ধারে খুঁজে পেয়েছি, দাঁড়িয়ে গেছি। সো এলিফ্যান্ট ফলস থেকে আমরা সোহরার দিকে যাচ্ছিলাম। চেরাপুঞ্জি, হ্যাঁ, সোহরা চেরাপুঞ্জি। তো অন দ্য ওয়ে বাঁদিকে পড়ে জায়গাটা, একটু পরেই, মানে এলিফ্যান্ট ফলস থেকে 3 মিনিট 4 মিনিট ড্রাইভিং বলে না।
আর খেয়াল না করলে বেরিয়েও যেতে পারে। তো জায়গাটা ইভেন কাঁটা তার দিয়ে ঘেরা, তো আমরা ওইটা টপকে ঢুকলাম। জায়গাটা খুব সুন্দর, মেবি প্রাইভেট প্রপার্টি মেবি। আর একটা কুকুর অনেকক্ষণ ধরে আমাদের দেখছে, মাপছে পুরো। আমার রীতিমতো ভয় লাগছে। আর আই এম নট আ ডগ লাভার। এই ফুলগুলো দেখার মতো, খুব সুন্দর সুন্দর। খুব সুন্দর, ছোট্ট ছোট্ট, নীল, হলুদ, সাদা। পাহাড়ের গায়ে দিয়ে এটা জল, ঠিক বলেছো তুমি। যেও না, না আমি যাচ্ছি না। এই জায়গাটাও খুব সুন্দর। আমরা এখন এলিফ্যান্টস ফলস থেকে টুয়ার্ডস সোরা চেরাপুঞ্জি যাচ্ছি। চারপাশে মানে যদি হাতে সময় থাকে চারপাশে নেমে নিজের মতো করে দেখার মতো সুন্দর সুন্দর জায়গা রয়েছে। তো আমরা একটা জায়গায় দাঁড়ালাম জাস্ট একটু, এখানে একটা ন্যাচারাল রক ফরমেশন, সেটা দেখানোর জন্য। এই জায়গাটাও এই আমরা সোরা যাওয়ার পথেই পড়ছে। অসাধারণ জায়গাটা। লুক অ্যাট দিস প্লেস, কত সুন্দর হতে পারে। পুরো পাহাড়ের নিচটা দেখা যাচ্ছে। আমরা আছি এখানে, এখান থেকে দেখা যাচ্ছে। দিস ইজ আ প্লেস আউটস্ট্যান্ডিং। আমি জানি না কতটা দেখাতে পারছি। আমি খুব বেশি ধারে যেতে পারছি না, বিকজ আমার নিচ থেকে তাকালে একটু ভয় লাগে। তো এই জায়গাটা অসাধারণ। এটা লিভিং রুট ব্রিজ, যেটা সিঙ্গেল ব্রিজ, সেটা থেকে আমরা উঠছি। গাড়ি এতটা অব্দি এসছে, এই যে এখানে অব্দি গাড়ি চলে এসছে। বড় গাছ, যার মধ্যে মানি প্ল্যান্ট টাইপের কিছু একটা পুরো গাছ উঠে গেছে। এবার আমরা আওয়াজ পাচ্ছি জলের, প্রচুর ঝিঝি পোকা ডাকছে। আমরা যাচ্ছি। আমরা ঢুকছি এশিয়াস ক্লিনেস্ট ভিলেজে। গাড়ি রেখে মলিনং কোনো ভেহিকেল এন্ট্রি নেই গ্রামের মধ্যে, হেঁটে ঘুরতে হবে। সেটা একদিকে ভালো। এই যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তাটা ধরে আমার মনে হয় না আগে পাকা রাস্তা ছিল, এখন টুরিস্টের জন্য হয়েছে। এই আমরা ভিলেজে ঢুকলাম। এখানে কুচকুচ, যদি এটা বড় হয়ে গেলে আমি ভয় পাবো। সহজ সুন্দর সাজানো, মিনিমালিস্টিক। মিনিমালিস্টিকের বাংলা জানো কি? আমি জানি না বাংলা কি। ন্যূনতম। গ্রামের এই দিকটা এরকম, এটা একটা ইন্ড। এই ঘরটা খুব সুন্দর দেখতে। এটা অনেকটা খোলা জায়গা, আশা করি বোঝা গেল। ওকে, সো এখন আমরা এই এশিয়াস ক্লিনেস্ট ভিলেজের মধ্যে একটা ছোট্ট মতন খাবার জায়গা, সেটাতে এসেছি। লোকাল ফুড খুঁজছিলাম, যদিও লোকাল ফুড এরকম কিছু নেই, মানে ওরা বানান না। তবে আশা করি আমরা যেরকম খাই ওরকমের থেকে একটু ডিফারেন্ট কিছু হবে, তো সেই জন্য আমরা এখানে এসেছি। আর
ওভারঅল জায়গাটা সুন্দর আর মিনিমালিস্টিক ভীষণ, প্রচণ্ড গরম। অ্যান্ড ওয়ান মোর থিং, যে ইফ ইউ ওয়ান্ট টু কাম হিয়ার ট্রাই টু অ্যাভয়েড সানডে। ওয়ার্ড লেক যেরকম সানডে বন্ধ থাকে, এই গ্রামটাতেও সানডেতে লোকেরা চার্চে যায়, যেহেতু মোস্ট অফ দেম আর খ্রিশ্চান। সো চার্চে যায় বলে এখানকার যে লোকাল ফুড যেগুলো নর্মাল ডেতে পাওয়া যায় সেটা সানডেতে বন্ধ। খাবার চলে এসেছে, আমাদের খাবারে আছে ভাত, একটা আলুর তরকারি, একটা ক্যাপসিকামের তরকারি, একটা ডাল, চাটনি। ওইটা এই চাটনিটা আমি তোমায় বলি বারবার, আমি বানিয়ে খাওয়াই, মনে পড়ছে এরকম কথা পেয়েছি। চিকেন চলে এসছে, এই যে চিকেনটা, এই চিকেনটা আমি মুখে দিয়েই ফার্স্ট আমার মনে পড়লো যে আমি মামাবাড়িতে গেলে দিদা এই চিকেনটা বানায় আর আমি এটা খাই। অসাধারণ টেস্ট, অসাধারণ। দুজনে একটা মাঠ দেখতে পাচ্ছি, তার পিছনে দিকে একটা ব্ল্যাক কালারের চার্চ দেখা যাচ্ছে, কিন্তু জিনিসটা কি আমরা একটু পরে বুঝতে পারবো। ভিতরে ঢুকে একটা মাঠ, ফুটবল মাঠ। এটা আমরা এত গাঁতিয়ে খেয়েছি যে আর কথা বলতে পারছি। ওইটা হচ্ছে সেই ভিউ পয়েন্ট যেখানে বাংলাদেশের বর্ডার দেখা যায়। কোনটা? ওই যে এই যে জায়গাটা বেড়া দেওয়া, এর ওপারটা হলো বাংলাদেশ আর আমরা এখন ভারতে আছি। কতদিন আগে ভাগ হলো? তো এই বেড়াটা আগে ছিল না, ওনারা যেটা বললেন এখন হয়েছে, অ্যান্ড উইচ ইজ ভেরি স্ট্রিক্ট। তো আমরা এখন একটা জায়গায় আছি, এই দিকটা বাংলাদেশের বর্ডার দেখা যাচ্ছে, আই হোপ। ওই যে কাটা তার দেওয়া, হ্যাঁ। আর আমরা এখন একটা দারুণ জায়গায় আছি, অনেক অনেক আওয়াজ পাচ্ছে, বুঝেই আছে। খুব সুন্দর। আমরা যে রাস্তাটা এখন ডাউকি যাচ্ছি, ওই রাস্তাটার গোটাটাই অনেক অনেক ঝর্ণা। এইটার দুটো কন্ট্রাস্ট, মানে একটা দিকে দেখার হলো ওয়াটারফলস অনেক, আর আরেকটা দিকে হলো বাংলাদেশ। এই পুরো রাস্তাটাই হলো বাংলাদেশ বর্ডার ধরে ধরে যাচ্ছে। এই যে আরেকটা ফলস, তো ফুল অফ ফলস। ট্রু কিছু নেই, ট্রু কিছু নেই, সব ফলস। ও সব ফলস। এই আরেকটা ভর্তি। We are at Dawki. আর এখান থেকে ভিউটা খুব সুন্দর। হ্যাঁ, আমরা এখন সুরজিৎ নিচে আছে, আমি টিকিট বুক করতে এসেছি কারণ এখানে লাইফ জ্যাকেট টিকিট সেগুলো লাগে। জিজ্ঞেস করি কীরকম প্রাইস অ্যান্ড অল, দেন ভিউটা। দুজন আছে বোটিং, প্রাইস বোথ 800। সুরজিৎ এ খুবই হতাশ, কারণে আগে এসেছিল বোধহয় আর খুব ক্লিন জল দেখেছিল, এখানে তাও একটু ক্লিন দেখা যাচ্ছে, রাইট। এসে ভালোই করেছি, রোদ নেই, একটা আরাম আরাম লাগছে। চারদিকে লোকজন স্নান করছে। 45 মিনিটস টাইম পাচ্ছি ঘোরার জন্য। এগুলো জলের তলায় চলে যায় যখন জল বেশি থাকে। দেখেছো কতটা উপর অব্দি দেওয়া আছে মার্কিং। তো আমাদের ডাউকি দেখা হয়ে গেছে, দেখার পরে একজন হাই তুলছে, এত টাইট হয়ে গেছে। আর আমরা এখন একটা
সদ্য সন্ধে পড়বে এরকম রাস্তা দিয়ে চেরাপুঞ্জি ফিরছি। এই জায়গাটার নাম উচ্চার বলো কি কোনটা? পংটাং। আর এটা হলো চায়ের দোকান। এখন সন্ধে নামছে, দূরে পাহাড়, এটা আমাদের গাড়ি। তো আমরা চেরাপুঞ্জিতে ঢুকেছি প্রচুর বৃষ্টি নিয়ে। আমাদের ড্রাইভার যিনি আছেন আউটস্ট্যান্ডিং, মানে উনি না থাকলে সিরিয়াসলি আমরা আজকে 10টার আগে রিচ করতে পারতাম না। আর মোরওভার আমরা যে রিসর্টটা আছি এটা একটু ভেতরে, মানে একটু না অনেকটাই ভেতরে অ্যাকচুয়ালি। অন্যান্য রিসর্ট বুকড ছিল, ফুল সোল্ড আউট। তো আমরা লাস্ট মোমেন্টে আমি ইউটিউব দেখে এটা অ্যারেঞ্জ করেছিলাম। তো উই আর স্যাটিসফাইড উইথ দ্য রুম অ্যান্ড দেয়ার সার্ভিসেস। আর যেটা নিয়ে সব থেকে বেশি স্যাটিসফাইড সেটা হলো এখনও খুব এক্সপ্লোর করা যায়নি অন্ধকারের মধ্যে, কিন্তু আমরা যে ঘরটায় আছি বা এই পুরো রিসর্টটাই একটা নদীর ধারে, একটা ঝর্ণা আছে। তো আশা করি কালকে সকালটা খুব সুন্দর হবে। আজকে এত ক্লান্ত হয়ে গেছিলাম যে এশিয়ার রুম কোনো ভিডিও করতে পারিনি। এটা হলো জায়গাটা, সুন্দর।